আমি বাল্যবেলায় একবার পাহাড়ের ধারে গিয়েছিলাম। আমি পাহাড়ের ধারে গিয়ে ভেবেছিলাম, প্রকৃতির সব সুখ বুঝি এখানেই অন্তর্নিহিত। তার গায়ে ঝরনার প্রবহমান জলধারা, প্রকৃতির আঁকা যেন এক আশ্চর্য স্বপ্নীল বিমুগ্ধকতার ছবি। আমার এই ঘোর কেটেছিল কৈশোরে পদার্পণ হবার পর সমুদ্র দেখতে গিয়ে। সমুদ্রের অবিরাম ছুটে চলা ঢেউ দেখতে দেখতে আমি হয়ে পড়ি বিস্ময়ে বিহ্বল। পরক্ষণে একটা ঢেউ এসে আমার পা ভিজিয়ে দিতেই মনে পড়ে গেল আমার মায়ের কথা। ছোটবেলায় পায়ে ময়লা দেখলে মা এভাবেই আচমকা ধরে এনে ধুয়ে দিত পা। মায়ের পরে আর কখনো তো কেউ আমার এভাবে ধুয়ে দেয়নি পা। কথাটি ভাবতে ভাবতেই দেখি পশ্চিম আকাশের রক্তাক্ত সূর্যটা সমুদ্রের ভেতরে নিমিষেই বিলীন হয়ে গেল। তখন মনে হয়েছিল প্রকৃতির সব সুখ বুঝি সমুদ্রকে ঘিরে আবদ্ধ। আমার এই ঘোরটাও কেটে গিয়েছিল যৌবনে পদার্পণ হবার পর, যখন না ভালো লাগছিল পাহাড় ও তার ঝর্ণা, না ভালো লাগছিল সমুদ্র ও তার ঢেউ। ঠিক তখনই পর্বত সমান অস্থিরতা ভেঙে চোখের সামনে যেন উঁকি দিয়ে আসলো পূর্ণিমার চাঁদের মতোই স্বচ্ছ, বসন্তের কোকিলের মতোই চঞ্চল, কৃষ্ণচূড়ার ফুলের মতোই মাতুল এক রমণী। তার তাকানোতে ছিল একাকিত্ব ভাঙবার মতো এক রাস মায়া। চোখ দুটো ছিল যেন বন্যের হরিণীর মতোই লাজুক, পলক মেলতেই যেন সমুদ্রের ঢেউ। সরু যুগল যেন আকাশের বুক চিরে ওঠা রংধনু। আর তার হাসিতে যেন পাহাড়ের ঝর্ণাও ছিল বেমানান, চুলগুলো ছিল যেন আকাশের কালো মেঘ। আমি তখন আবার এক নতুন ঘোরে আবদ্ধ হয়ে গেলাম। কিন্তু আমার এই ঘোর আজও আর কাটেনি, আর হয়তো কাটবেও না। কারণ সেদিনের সেই অধরা রমণী আজ আমার একমাত্র প্রিয়তমা।